Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। সকাল সকাল বেরিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে গত ভিডিওতে আপনারা দেখলেন যে আমি একটি বাইক কিনছি নতুন। তো ওই বাইক কেনার পরে অনেকবার সার্ভিসিং করছি, কখনো ব্লগ করা হয়নি, কখনো ভিডিও করা হয় নাই। তো আমি ভাবলাম যে আজকে একটি আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসি। কীরকমভাবে সার্ভিসিং করে আর কত কিলো আমি চালালাম, কীরকম পারফরমেন্স পাচ্ছি, কীরকম সার্ভিস পাচ্ছি, কীরকম মাইলেজ পাচ্ছি, সব কিছু নিয়ে ইন ডিটেলস আপনাদের সাথে আজকে শেয়ার করবো এই ভিডিও। এই ভিডিওটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। হালকা একটু কাশিও আছে আমার। আর গাইস, আমার ব্রেকিং পিরিয়ড এখনো শেষ হয় নাই, যার কারণে আমি এখন আর আরপিএমটা আনলক করতে পারি নাই। যখন আমার ব্রেকিং পিরিয়ডটা শেষ হবে তখন আমি আরপিএমটা আনলক করে নিব এবং কোনো প্যারা আমি আপনাদেরকে এভাবে চলতে থাকি। কাশিটা কোনো মতেই কমতেছে না, কিছুদিন ধরে যত কাশি কোনো মতেই কমতেছে না। আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর ফ্রেম সব কিছু মিলিয়ে ঠিকঠাক আছে কি না। রোডের মাঝখানে গাড়ি পার্ক করেছে, কমন সেন্স কোথায়? আর আমার গাড়ি এখন পর্যন্ত চলছে 2800 কিলোমিটার। এর মধ্যে আমি কোনো প্রবলেম ফেস করি নাই। আর মাইলেজ বলতে গেলে আমি ভালোই মাইলেজ পাচ্ছি, 42 মাইলেজ আমি পাচ্ছি। সো এবার হচ্ছে সব মিলে মোটামুটি সার্ভিস ভালোই, সুজুকি সার্ভিস খারাপ না। এই রথগুলো হচ্ছে, এখানে আসতে হবে, একটা ভিডিও করতে হবে। মোস্ট ফেভারিট ফুল গাছ। সরি গাইস, ক্যামেরা অফ হয়ে গেছিল, তাই আবার আসলাম। কেন অফ হয়ে গেলেও বুঝলাম না। আমি তো আগে বলে দিই, বের হয়ে দেন, আপনাদের কাছে আবার দেখা হবে। বের করতে হবে আগে, কাজ চিন্তা করাই যে একটা আমাদের পাবো অনেক। হ্যাঁ, আগামী একটা জানি আপনি কি অধ্যয়ন
আমি আসলাম আমি সুন্দর বন্ধ দাঁড়া রয়েছে ভালো লাগে। তো গাইস সার্ভিসিং সেন্টার খুলে দেন আপনাদের কাছে আবার আসতেছি যে কীভাবে সার্ভিসিং করতেছে, কীরকম সার্ভিসিং হচ্ছে, কতদিন করছে, সব কিছু নিয়ে আপনাদের সাথে আবার আসতেছি। আগে বলতে ক্যামেরাটা অফই রাখছি। তাদের সার্ভিসিং মানে বলতে হবে 100 দেখুন কীভাবে আমার বাইকের চেন ওয়াশ করে দিতেছে অ্যান্ড সুন্দর করে গ্রিসিং করে আবার সব কিছু ফিট করে দিচ্ছে। মানে তাদের সার্ভিসিংয়ে কোনো কমতি নেই। আর দেখেন আমি একটা এক্সট্রা ক্লাম লাগিয়েছি ফুড প্যাকে, সেটার জন্য তারা কোনো এক্সট্রা চার্জও নেয় নেই আর তারা কোনো কিছু দাবিও করেনি। মানে সুন্দর মতো আমার এক্সট্রা ক্লামটাও তারা লাগিয়ে দিছে, এতে কোনো কস্ট দিতে হয়নি তাদের। দেখেন তারা কি সুন্দর আমার বাইকটা সার্ভিসিং করে আবার একবারে কমপ্লিট করে দিয়েছে। মানে তাদের সার্ভিসিং বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে খুবই সুন্দর, খুবই অসাধারণ। আর যারা আমার ব্লগটি এই পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার করবেন। থ্যাংক ইউ।